না না দাদা, আমিও করবো। ইয়ে পাগলি মেয়ে। রোজ রোজ অশান্তি আমার ভালো লাগে না, আজকে আমি বাপের বাড়ি চলে যাবো। এ কি? আরে আন্টি দাঁড়াও দাঁড়াও, তোমার প্যাকেটটা পড়ে গেছে। দাদা আন্টিটা তো চলে গেল। হ্যাঁ কিন্তু আরে কোথায় নিয়ে যাচ্ছিস তুই আমাকে? আগে ফ্রেন্ডস, তোমরা যারা লেজেন্ড অবশ্যই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর যদি तो रहने दो फिर। বাবা কোথায় তুমি? আমি জানি তুই বড় হলে একদিন নিশ্চয়ই বুঝবি বাবা সবসময় পাশে থাকে না। উফ বাবা, আবার সেই উল্টো পাল্টা কথা।